বিশ্বকে আরো একবার চমকে দিল বাংলাদেশি হাফেজ। এবার কাতারের একটি টিভি চ্যানেলের আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে বিশ্ব জয় করলেন কক্সবাজারের হাফেজ মুশফিকুর রহমান, যার ফলে পবিত্র কোরআনের মাধ্যমে বিশ্ব দরবারে আরো একটিবার উড়ল বাংলাদেশের পতাকা। কাতারের আল জাজিরা চিলড্রেন্স চ্যানেল জিম টেলিভিশনের উদ্যোগে কাতারে আয়োজিত হয় তিজান আর নূর আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা। সেখানে প্রথম স্থান অর্জন করেছেন বাংলাদেশের হাফেজ মুশফিকুর রহমান। এই প্রতিযোগিতা সারা বিশ্ব থেকে প্রায় লক্ষাধিক হাফেজ ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। শুধুমাত্র 9 থেকে 13 বছর বয়সী শিশুরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। তাদের মধ্যে 16 জন হাফেজ সশরীরে কাতারের মূল অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পান। গত 29 জানুয়ারি সোমবার প্রতিযোগিতার মূল পর্ব অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে হাফেজ মুশফিকুর রহমান 50,000 কাতারি রিয়াল বা প্রায় 15 লাখ টাকা পেয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা যাত্রাবাড়ির তাহফিজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার সিনিয়র শিক্ষক কারি মাহমুদুল হাসান। হাফেজ মুশফিকুর রহমান আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত শেখ কারি নজমুল হাসানের ছাত্র। তিনি তাহফিজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার ছাত্র। পুরস্কারপ্রাপ্ত হাফেজ মুশফিকুর রহমান তার অনুভূতি প্রকাশ করে বলেন, বিশ্বের বুকে দেশের স্বনাম বয়ে আনতে পারায় তিনি উজ্জীবিত। দেশের সবার কাছে দোয়া চেয়েছেন। ভবিষ্যতে তিনি দ্বীনের দায়ী হতে চান। মাদ্রাসার মুহতামিম শেখ কারি নজমুল হাসান জানান, হাফেজ মুশফিকুর রহমান আদর্শ ছাত্র। পড়াশোনায় তিনি পূর্ণ মনোযোগী। ভবিষ্যতে সে দেশের জন্য আরো পুরস্কার নিয়ে আসবেন। আর নূর আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার লক্ষ্য শিশুদের মধ্যে উচ্চতর ও নৈতিক মূল্যবোধের অর্জনে উদ্বুদ্ধ করা, পাশাপাশি আরবি ভাষার সঠিক ব্যবহার প্রচার এবং শিশুদের পবিত্র কুরআন অধ্যয়ন ও তেলাওয়াতে উৎসাহিত করা। এর আগে গত বছর মুশফিকুর রহমান সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত 43তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় চতুর্থ বিভাগে চতুর্থ স্থান অর্জন করেন। পুরস্কার হিসেবে তিনি পেয়েছিলেন 1,20,000 সৌদি রিয়াল ও সম্মাননা পদক। আলোচিত এই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেন বাংলাদেশের আরেক হাফেজ ফয়সাল আহমেদ। তিনি রাজধানীর মার্কাজুত তাহফিজুল ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিনি গত বছরের মার্চ মাসে লিবিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক পবিত্র কুরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান লাভ করেছিলেন। এদিকে কাতারে অনুষ্ঠিত তিজান আর নূর আন্তর্জাতিক কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী হাফেজ কারি মুশফিকুর রহমানকে সংবর্ধনা দিয়েছেন কক্সবাজার জেলা ছাত্রলীগের সভাপতি এস.এম. সাদ্দাম হুসাইন। গত 3 ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের পর রামুর জোয়ারি নালা এলাকায় এই সংবর্ধনা দেওয়া হয়। এ সময় আমন্ত্রিত অতিথিরা মুশফিকুর রহমানের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। একই দিনে জুমার আগে ওই এলাকায় এস.এম. সাদ্দাম হুসাইন জামে মসজিদ ও এতিমখানার উদ্বোধন করা হয়। এ সময় সাদ্দাম হুসাইন বলেন, আমি ছোটবেলা থেকে মানুষের পাশে আছি। মানুষকে সাহায্য সহযোগিতা করতে আমার ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই আর্থসামাজিক উন্নয়নে ও শিক্ষাক্ষেত্রে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াসে মানুষের জন্য কাজ করে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমাদের কক্সবাজারের গৌরব আন্তর্জাতিক পবিত্র কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী হাফেজ কারি মুশফিকুর রহমানকে সংবর্ধনা দিয়েছি। এছাড়াও আমি দীর্ঘদিন ধরে অসহায় মেধাবী শিক্ষার্থীদের সহযোগিতা করে আসছি। এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। প্রসঙ্গত, প্রতিনিয়ত বাংলাদেশি হাফেজরা বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় সম্মানজনক স্থান অর্জন করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। এর আগে 2023 সালে 24শে মার্চ থেকে শুরু হয় দুবাই আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতার 26তম পর্ব। সেখানে বিশ্বকে চমকে দিয়ে আবারও একটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রথম হন বাংলাদেশের কোরআনের পাখি খ্যাত সালে আহমেদ তাকরিম। স্থানীয় সময় গত 4 এপ্রিল দুবাই এক্সপো সিটির আল ওয়াসাল প্লাজায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে তার হাতে পুরস্কার এবং সম্মাননা তুলে দেন শেখ মোহাম্মদ বিন রশিদ বিন মোহাম্মদ রশিদ আল মাখতুম। এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী হিসেবে 2.5 লক্ষ দিরহাম পুরস্কার পান তাকরিম, বাংলাদেশি অর্থমূল্যে যা প্রায় 74 লক্ষ টাকা।